অনেক মাছ পেয়েছেন। ছোট মাছ হলে কি নাকি পাইলেন কই? আমি একটা বান পাইছি ছোট আছে তলে করে। এই জায়গা কাজ দেখছি না, ঠিক পাইনি। তাই জাল লাগাবো তো আমি ঠিক পাইনি। জাল লাইনে এই কাজ দেখেই যাবো এখন যে মাছ এই যে বাইরে মেলা মাছ ফালা দিয়ে তাই কই পড়ছে? কইটা বেশি যে বড় তা ছোট একটা কই পাইছি, ওই দাঁতে পেঁচা ওই ওই কই দিয়ে ওই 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 গাছে ছোট গাছেই না, হ্যাঁ হ্যাঁ পাঁচ ছোট কিন্তু ডুহি গেছে। ওই পেঁচা গেছে জাবির লাগছিল মনে হয় দিয়ে। দাঁতে মাথে পেঁচা ওই ওই যাচ্ছে করছে ও বাস ও রাখা যাবে না। না ওই এই খাওয়া যায় আলাদা। এই পুঁটি বাজে যারা পুঁটি বাজে আর ওই যে ছোটো পুঁটি বাজা থাকবে। একটু পুটি পড়ছে দেন কি 60। এটা বড় যাচ্ছে। তবে এই জায়গা দিয়ে বাসন পাতলে এসে মাছ পেত বুঝলেন, বড় বড় পুঁটি পেত। গুড় পিন নাকি? না পুঁটি গুলি আমার শান্ত আছে গাইয়ে যা। তবে আপনি মাছ খোলাই এক্সপার্ট, উনি মাছ খুলতে পারে না ভালো ভালো, সময় লাগে মেলা। সময় লাগে মাছ খাবো, মাছ দেওয়ার ধরো সেটা খুলিয়ে রাখবো। মনে হয় যে খুব স্লো। এই মাছটা ওই জাতীয় মাছ খাওয়া যায় খাওয়া যায়। ওটা মনে মরা নাকি? মরাই না, এ মরাই খাওয়া যায় শক্ত গরম হয়ে আশেপাশে সেটা খাওয়া যাচ্ছে। বাকি মেলাগুনি আমি ঠিক করে নিয়ে যাই তাই জাল লাগাবো, আমি তো লাগাই না, আমার দেহার দিকে আমার খেয়াল নাই। এখন আর এক লাগাও যখন এক গাছ আছে কই জাল এইসব জালই শেষ।